হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কীভাবে হোমমেড পিৎজা বানানো যায় তাই আজকে দেখিয়ে দেবো আপনাদের সকলকে। প্রথমে একটি প্যানে যাতে প্রপার এই কাজটা প্রায় করতে থাকতে হবে যতক্ষণ না পিৎজার বেসটা হালকা বাদামি কালার। আস্তে আস্তে অবশ্যই পিৎজার সসটা যাতে পিৎজার ভেতরে ভালো করে ঢোকে, বেসটার ভেতরে যাতে ঢোকে, তাহলে কাটা চামচ একটু চারিধারে ভালো করে পিৎজার বেসটাকে ভালো করে ভেজে নেবে। চারিপাশ থেকে ভালো করে যতক্ষণ না সেটা বাদামি হালকা বাদামি রং এখন মোটামুটি একটু বাদামি হয়ে এসছে। আমরা নামিয়ে নেবো সেটিকে। নামিয়ে প্রথমেই আমরা পিৎজার বেসটার উপর একটি হোমমেড সস দিয়ে দেবো। সেই হোমমেড সসটা বানানোটা খুবই ইজি। বাইরে টমেটো সস তারপরে একটু গরম মশলা আর গোলমরিচ ভালো করে নেড়ে চেড়ে নেবে। ব্যাস, পিৎজার সস রেডি। সেটাকে চারদিকে ভালো করে মাখিয়ে নেবো যাতে প্রপার সসটা চারিদিকে তাহলে কিন্তু খেতে ভালো হবে না। সসটা মুখে না পড়লে অবশ্যই ভালো লাগবে না, তাই না? সসটা ভালো করে চারিদিকে লাগানো হয়ে যাওয়ার পর চিজ গ্রেট দেওয়ার পর সকালের তরকারি পুরোটা কোটিং হয়ে যায় প্রপার। আলুটাকে ভালো করে পিৎজার বেসে একটু লাগিয়ে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ ছাড়া, টমেটো ছাড়া আরও যদি বাড়িতে প্রথমে পেঁয়াজগুলোকে একটু রিং মতো কেটে প্রথমে তার পিৎজা বেসের উপর সাজিয়ে তারপরে গাজর
এবারেও চিজটা কিন্তু বেশ ভালো করে দিতে হবে, একটু টিপটাপ করলে চলবে না। অনেক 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 স্বাদ মতো গোলমরিচ তার উপর দিয়ে ছড়িয়ে দেবো। পিৎজা বেসের উপর আরেকটা পিৎজা বানানোর জন্য চলে এলাম। আবার সেম পদ্ধতিতে বেসটার ওপর প্রথমে সসটাকে লাগিয়ে নেব। যে সসটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, সামান্য টমেটো সস, তার মধ্যে একটু গোলমরিচ আর একটু গরম মশলা দিয়ে ভালো করে তরকারির ওপর চিজ গ্রেট করে দেবো। তারপর সাজানো হয়ে যাবার পর তারপরে চিজ নিয়ে আবার করছি। চারিদিকে যাতে ভালো
গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবার পুনরায় টমেটো সস এবারে তৈরি ওভেনে যাওয়ার জন্য গ্যাসটা তৈরি দ্বিতীয় পিৎজাটা তৈরি, সেই পিৎজাটাতে আমরা আবার চাটনি দিয়ে দিলাম।